আত্রেই নদী পাড়ের বাসিন্দাদের ঘুম উড়েছে। যখন তখন ভেসে যেতে পারে তাদের বাড়িঘর। নদীর ওপরে তৈরি হয়েছে সবের বাঁধ, আর সেই বাঁধের গার্ডওয়াল ভেঙে বেরোচ্ছে জল, আর তা নিয়েই তাদের দুশ্চিন্তা। নদী পাড়ে বাস, চিন্তা 12 মাস, এই প্রবাদ বাক্য খাটতে চলেছে চকভিগুর বাসিন্দাদের জন্য। তার কারণ, কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর নির্দেশে যে স্বল্প উচ্চতার বাঁধ তৈরি হয়েছিল বালুরঘাটে, তা এরকমভাবেই ভাঙতে শুরু করেছিল। গত 10 ফেব্রুয়ারি ড্যামের কিছু অংশ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও কর্মীরা দ্রুত মেরামতের কাজ শুরু করলেও জলের স্রোত নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, ফলে পরিস্থিতি আরও জটিল হয়েছে। ড্যামের পশ্চিম অংশে কংক্রিটের গেটের নিচ দিয়েও জল বইতে শুরু করে। শুধু তাই নয়, এই পরিস্থিতিতে কাজ ফেলে চলে গিয়েছেন আধিকারিকরা, ফলে আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। আমাদের আশঙ্কা আমাদের বাড়ি ঘর কিছু থাকবে না এই ড্যামের জন্য। হয় ড্যাম ভাঙে দিক, আর না হলে এটা বাঁধে দিক। পরিষ্কার করে বল কি হয়েছে? এটা সব ভাঙে গেছে। খরার সময় ভাঙে গেছে, এবার বর্ষাকালে আসলে আমাদের বাড়ি ঘর এখানে কিছু থাকবে না। সরকার কি আমাদের বাড়ি করার জায়গা কিনে দিবে? চেষ্টা করলো তো আর তো কেউ কোনো লোকই নাই, সব চলে গেছে পালায়। কি কাজ করলো ওরা এসে? ওই তো বালির বস্তা দিয়ে বাঁধটা দিল, বালির বস্তাও 1 লক্ষ বস্তা চলে গেছে নদীতে ভাসে, আর কোনো কাজই হয়নি। তো কেন আত্রেই নদীতে এই বাঁধ? গরমে জল কমে যায় আত্রেই নদীর, ফলে সংকটে পড়েন কৃষকেরা। সেই সমস্যা মেটাতেই মৎস্যজীবীরা 32 কোটি টাকা বরাদ্দ করে সেচ দপ্তর। 195 মিটার লম্বা এবং 2 মিটার উচ্চতার বাঁধ নির্মিত হয়। প্রায় 10 কিলোমিটার এলাকায় জল সংরক্ষণ করতে সক্ষম। কিন্তু ড্যাম তৈরির কাজ নিয়েই বিস্তর প্রশ্ন স্থানীয়দের। এরপরে তো সিঁড়ি হয়েছে, তার কোনো রড বাইন্ডিংস নাই, কি করে এভাবে স্যাংশন হয়? আর এই যে বাঁধ নাই, বাঁধের জন্য বাঁধ না হওয়াতে যে ড্যামটা করেছে, ড্যাম তো হয়নি পুরোপুরি, কাজের তো ঠিকানা নাই, যেভাবে পকেট ভরে নিয়ে চলে গেছে। নদীর জল বাড়লে মাথার ছাদ থাকবে কি? মানুষের সমস্যা কমাতে বাঁধ নির্মাণ, কিন্তু সেই বাঁধই বাস্তুহারার কারণ হবে না তো? কি চাবো বলেন, কার কাছে চাবো? কে দিবে, কে করে দিবে বলেন? আপনি বলেন, আমরা কার কাছে যাবো? পাবলিক যাবে কার কাছে? বালুরঘাট থেকে শ্রীকান্ত ঠাকুর রিপোর্ট, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।